ভয়াবহ তুষার ঝড়ে যুক্তরাষ্ট্রের অধিকাংশ এলাকা বিপর্যস্ত হয়ে পড়েছে। এতে মৃতের সংখ্যা বেড়ে 50 জনে দাঁড়িয়েছে। শুধু নিউ ইয়র্কের এরি কাউন্টিতে মারা গেছেন কমপক্ষে 28 জন। সোমবার কাউন্টির কর্মকর্তারা এসব তথ্য জানিয়েছেন। এরি কাউন্টির হালনাগাদ মৃতের সংখ্যায় বাফেলো শহরের মৃতের সংখ্যা যোগ করা হয়েছে। পশ্চিম নিউ ইয়র্কের কয়েকটি এলাকায় 43 ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়েছে। এতে সড়কে যানবাহন আটকা পড়েছে। এছাড়াও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন হাজারো বাসিন্দা। এবারের তুষার ঝড়কে বাফেলোর 1977 সালের ভয়াবহ তুষার ঝড়ের সঙ্গে তুলনা করা হচ্ছে। সংবাদ সম্মেলনে পোলন কারজ বলেন, এবারের ঝড়ের ভয়াবহতা 77-এর তুষার ঝড়ের চেয়েও মারাত্মক। ওই তুষার ঝড়ে 23 জনের মৃত্যু হয়েছিল, যাদের মধ্যে 22 জনই ছিলেন এরি কাউন্টির। এর আগে গত রোববার এক সংবাদ সম্মেলনে নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হুচুল বলেন, বাফেলোর দীর্ঘ ইতিহাসে এই ঝড় সবচেয়ে বিধ্বংসী। এরি ও জেনেসি কাউন্টিতে কেন্দ্রীয়ভাবে জরুরি অবস্থা জারি করতে গতকাল প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি অনুরোধ জানিয়েছিলেন তিনি। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।